আজকে আমি করবো সর্ষে ফুল বাটা। তার জন্য দিয়ে দিলাম তেল সর্ষের, এর ভেতর দুটো কাঁচা লঙ্কা, সর্ষে ফুল, লবণ হলুদ দিয়ে একটু সেঁতলে নিয়ে মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে একটু গোটা সর্ষে দিয়ে দিয়েছি, আর এবার বারবার করে ঘুরিয়ে নেব। পাটায় হলে খুব তাড়াতাড়ি হতো, কিন্তু আমার তো পাটা নেই, তো কী করবো, এটাতে বারবার করে ঘুরিয়েছি, অনেকবার দিতে হয়েছে। দেখো কি সুন্দর কালার এসছে। এটা যদিও খেতে খুব টেস্টি হয়, আমি কিন্তু খাই না, সর্ষে থাকে আমার খুব গ্যাস হয়। তোমরা খাবে, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এই দেখো হয়ে গেছে। এবার এটাকে তেল, সর্ষের তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে গরম ভাতের সাথে খেয়ে দেখো না, প্লিজ, দারুণ লাগবে। আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি, পরে আবার ভিডিও নিয়ে আসবো। টাটা, ভালো থেকো, বাই।